হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। দেখতে পাচ্ছি এখানে বক্সে কিছু কালারফুল বিউটিফুল টয় ভিকেলস সাজানো আছে। এই টয় ভিকেলসগুলো এবং টয় ভিকেলসগুলো আমি একটি একটি করে তোমাদেরকে মাঝে ইন্ট্রোডিউস করব। ওহো, প্রথমে হাতে নিলাম, দেখতে পাচ্ছ একটি হর্স এবং হর্সের পুরো একটি পুতুল বা বলতে পারো রোবট। এটা পিঙ্ক কালারের হর্স এবং পিঙ্ক এবং ব্লু কালার কম্বিনেশনে হর্সটি খুবই সুন্দর এবং রান। ওয়াও, লুক এট দিস, খুবই সুন্দর বন্ধুরা। এবার পেয়ে গেলাম একটি রকেট লঞ্চার ট্যাঙ্ক। দেখতে পাচ্ছ গ্রিন কালারের ট্যাঙ্ক, খুবই সুন্দর। আর্মি টয় ট্যাঙ্কটি খুবই সুন্দর। এবার হাতে নিলাম একটি রিভলভার। দেখতে পাচ্ছ খুবই সুন্দর, রেড, ব্ল্যাক এবং ইয়েলো কালারের রিভলভার। এটিকে আমি এখন তোমাদের কাছে দেখাবো। এই দেখো, লুক এট দিস, ওয়াও, সো পাওয়ারফুল রিভলভার। এগেন ট্রাই দিস টাইম, ওয়াও, সো বিউটিফুল, কালারফুল এবং বিউটিফুল। এটি আমি রেখে দিলাম। এবার পেয়ে গেলাম একটি ড্রাগ মোটর বাইক। দেখতে পাচ্ছ 4 হুইলার্সের ড্রাগ মোটর বাইক, ইয়েলো, রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে। সো বিউটিফুল টয় ভিকেলস, ড্রাগ মোটর বাইক, স্পোর্টস মোটর বাইক বলতে পারো। এইবার কিন্তু হাতে নিলাম ক্যাপ্টেন আমেরিকান ফিগার। ওয়াও, ক্যাপ্টেন আমেরিকা ফিগার, ব্লু কালার, ব্লু এবং রেড কালারের রিয়েলিস্টিক ক্যাপ্টেন আমেরিকা ফিগার। সো বিউটিফুল, এক কথায় অসম ফিগারটি দেখতে রিয়েলিস্টিক করছে। ওয়াও, দেখো, লুক এট দিস লাইট। ও, এবার হাতে নিলাম স্পোর্টস কার, গ্রিন কালারের স্পোর্টস কার 4 হুইলার্সের, খুবই সো বিউটিফুল। দেখো, ও ক্লাসিক স্পোর্টস কার, খুবই সুন্দর। এবার হাতে নিলাম, দেখতে পাচ্ছ বিগ সাইজের আইসক্রিম কার। ওয়াও, আইসক্রিম ভ্যান, পোলার আইসক্রিম ভ্যান, খুবই সুন্দর, কালারফুল। এটিকে দেখতে পাচ্ছ ব্যাটারি চালিত একটি টয় ভিকেলস। এটিকে আমি ব্যাটারি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, চালিয়ে দেখা দেবো। 3টি ব্যাটারি দেখতে পাচ্ছ বন্ধুরা, 3টি ব্যাটারি দেবো এখন। ওয়াও, খুবই স্পেশাল টয় ভিকেলস, এটি খুবই সুন্দর লাগছে, আমার খুবই পছন্দ হয়েছে। আশা করি তোমাদের খুবই পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। বিউটিফুল, এক কথায় অসম। ওয়াও, এবার হাতে নিলাম একটি আন্ডার কনস্ট্রাকশন টয় ভিকেলস। দেখতে পাচ্ছ এটি কি বলো তো, মিক্সার ট্রাক। ওয়াও, অরেঞ্জ কালারের মিক্সার ট্রাক 4 হুইলার্সের, খুবই সুন্দর, বিউটিফুল। এবার হাতে নিলাম পুলিশ মোটর বাইক। সো বিউটিফুল কালার কম্বিনেশনে পুলিশ মোটর বাইক, ওয়াও, 4 হুইলার্সের। ওয়াও, লুক এট দিস। এবার হাতে নিলাম আরও একটি কার, লাভলি কার। দেখতে পাচ্ছ বন্ধুরা, 4 হুইলার্সের লাভলি কার, খুবই ফানি স্টাইলের 4 হুইলার্সের লাভলি কার। ওয়াও, ইয়েলো ব্লু কালার কম্বিনেশনে 4 হুইলার্সের লাভলি কার, একটু রেখে দিলাম। এবার হাতে নিলাম আরও একটি আন্ডার কনস্ট্রাকশন টয় ভিকেলস 100 বেটার। ওয়াও, অরেঞ্জ কালারের 4 হুইলার্সের 100 বেটার, ওয়ার্ক ইন প্রোগ্রেস। ওয়াও, খুবই সুন্দর। 100 বিটারটি দেখে খুবই সুন্দর লাগছে, দেখার মতন। এবার হাতে নিলাম একটি মোটর বাইক। দেখতে পাচ্ছ খুবই বিউটিফুল মোটর বাইক। ওয়াও,
স্পোর্টস মোটর বাইক, খুবই ব্লু কালারের হুইল এবং ইয়েলো কালারের মোটর বাইক এবং রাইডারও ইয়েলো কালারের, খুবই সুন্দর। এইবার কিন্তু হাতে নিলাম একটি কার্টুন কার, দেখতে পাচ্ছ গ্রিন, রেড এবং ইয়েলো কালার কম্বিনেশনে খুবই সুন্দর 4 হুইলার্সের কার্টুন কারটি। সো বিউটিফুল, অসম বন্ধুরা। এটিকেও আমি ব্যাটারি চালিত অর্থাৎ ব্যাটারি দিয়ে আমি তোমাদেরকে চালিয়ে দেখাবো। 3টি ব্যাটারি দেখতে পাচ্ছ বন্ধুরা। ওয়াও, মিউজিকটা জোস বন্ধুরা। সো বিউটিফুল লাইট। আমি কিন্তু শেষ টয় ভেহিকলস নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা পুলিশ কার, খুবই কালারফুল, রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে ইউনিক একটি কালার কম্বিনেশন। সো বিউটিফুল একটি পুলিশ কার, এক কথায় অসম বন্ধুরা। লুক অ্যাট দিস পুলিশ কার, ওয়াও। 4 হুইলার্সের পুলিশ কারটিও ব্যাটারি চালিত, এটুকু আমি ব্যাটারি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেব। ওয়াও, দেখো রিয়েলিস্টিক একটা সাউন্ড। You are under arrest. You don't move. Please don't move. You are under arrest. Police car. So beautiful color এবং realistic sound. Wow. So ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, আল্লাহ হাফেজ, বাই বাই।